আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা এইচএসসি ইংলিশ ফার্স্ট পেপারের ইউনিট 12 এর লেসন 4 নিয়ে পড়বো। তো এই লেসনটায় আমরা মেইনলি হচ্ছে সুন্দরবন নিয়ে পড়বো। হ্যাঁ, তাহলে চলো আমরা পড়া শুরু করি। তো দেখো এখানের মধ্যে কি বলা হচ্ছে, থ্রেটস টু টাইগার্স অফ ম্যানগ্রোভ ফরেস্ট। তো দেখো এখানে কি বলা হচ্ছে, থ্রেটস টু টাইগার্স অফ ম্যানগ্রোভ ফরেস্ট। উষ্ণমণ্ডলীয় বৃক্ষের বনের যেসব বাঘ আছে তাদের জন্য যেসব হুমকি আছে সেগুলো। হ্যাঁ, স্পেন্ড আ ফিউ মিনিটস রাইটিং ডাউন অল দ্য ডিফারেন্ট ওয়ার্ডস ইউ অ্যাসোসিয়েট উইথ টাইগার্স। তো কিছু সময় ব্যয় করো টাইগারের সাথে সম্পর্কিত যেসব ওয়ার্ড আছে ভিন্ন ভিন্ন সেগুলো লেখো। শেয়ার ইউর ওয়ার্ডস উইথ ইউর ফ্রেন্ডস অ্যান্ড টক অ্যাবাউট দেম। এসব ওয়ার্ড গুলো তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করো এবং তাদের সাথে এটা নিয়ে কথা বলো। টুগেদার পুট দ্য ওয়ার্ডস ইনটু ডিফারেন্ট ক্যাটাগরিজ। একসাথে কি করো, এসব ওয়ার্ডকে ডিফারেন্ট যেসব ক্যাটাগরি আছে এগুলাতে কি করো, ভাগ করো। শেয়ার ইউর নোটস উইথ দোজ অফ ইউর ফ্রেন্ড। তো তোমার যে নোটটা আছে তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করো। অ্যান্ড টেল দ্য ক্লাস অ্যাবাউট ইউর থটস অর পয়েন্টস। তো তুমি ক্লাসকে বলো যে তোমার চিন্তা ভাবনা এবং পয়েন্ট নিয়ে। সো কিছু ওয়ার্ড যেগুলো হচ্ছে আমাদের টাইগারের সাথে রিলেটেড, আমি একটু লিখছি। প্যান্থেরা, স্ট্রাইপস, 8 to 10 years, endangered, largest, living cat. সো এগুলা হচ্ছে কিছু ওয়ার্ড যেগুলো আমার হচ্ছে ইমিডিয়েটলি হচ্ছে মনে পড়ছে টাইগারকে নিয়ে। সো প্যান্থেরা হলো টাইগারের জেনাস। স্ট্রাইপস এর কারণে এটা হচ্ছে সবচেয়ে বেশি পরিচিত। সো রিজন অফ রিকগনিশন। 8 to 10 years হচ্ছে টাইগারের লাইফ স্পান, মানে সে কত বছর বাঁচবে সেটা। এনডেঞ্জার্ড হলো কনজারভেশন স্ট্যাটাস। আর লার্জেস্ট লিভিং ক্যাট হলো বডি অ্যাপিয়ারেন্স। তাহলে চলো আমরা সামনের দিকে আগাই। রিড দ্য রিপোর্ট অন দ্য অ্যালার্মিং ফেট অফ দ্য রয়্যাল বেঙ্গল টাইগার্স অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন্স বিলো। তো হচ্ছে একটা প্রতিবেদন পড়ো রয়্যাল বেঙ্গল টাইগারদেরকে নিয়ে হুমকি স্বরূপ যেসব ভাগ্য আছে তা নিয়ে, এবং হচ্ছে প্রশ্নগুলোর উত্তর দাও। দ্য রিপোর্ট ওয়াজ পাবলিশড ইন দ্য অনলাইন ভার্সন অফ দ্য গার্ডিয়ান নিউজ পেপার। সো গার্ডিয়ান নিউজ পেপারের অনলাইন ভার্সনে এই রিপোর্টটা কি করা হয়েছিল, পাবলিশ করা হয়েছিল। আ ভাস্ট ম্যানগ্রোভ ফরেস্ট shared by Bangladesh and India that is home to possibly 500 Bengal tigers is being rapidly destroyed by erosion, rising sea levels and storm surges, according to a major study by researchers at the Zoological Society of London and others. So এই সেন্টেন্সটার মানে কি, লন্ডন জিওলজিক্যাল সোসাইটি ও অন্যান্য গবেষকদের এক প্রধান সমীক্ষা অনুসারে ভারত ও বাংলাদেশের অংশীদারি একটি বিশাল ম্যানগ্রোভ বন, যা সম্ভবত 500 বেঙ্গল টাইগারের আবাসস্থল, তা ধ্বংস হচ্ছে নদীর ক্ষয়ে, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধিতে ও জলোচ্ছ্বাসে। তো এখানে আমাদের যেসব ওয়ার্ড আছে এগুলোর মানে কি, ভাস্ট মানে হচ্ছে বিশাল। হ্যাঁ, ভাস্ট দিয়ে বোঝানো হয় এক্সট্রিমলি বিগ, এটা সিনোনিম হচ্ছে এনরমাস, ম্যাসিভ, অ্যান্টোনিম হলো টাইনি। তারপর আমাদের যে ম্যানগ্রোভ মানে কি, উষ্ণমণ্ডলীয় বৃক্ষ। A tropical tree found near water whose twisted roots grow partly above ground. তারপর আমাদের যে র্যাপিডলি আছে, তাই না, র্যাপিডলি দিয়ে কি বোঝানো হয়, দ্রুত গতিতে। হ্যাপেনিং ইন আ শর্ট অ্যামাউন্ট অফ টাইম, হ্যাপেনিং কুইকলি। এটা সিনোনিম হতে পারে কুইকলি, স্পিডিলি, অ্যান্টোনিম হতে পারে স্লোলি। ইরোজন মানে হচ্ছে ক্ষয় সাধন। দ্য গ্র্যাজুয়াল ডিস্ট্রাকশন অফ সামথিং বাই ন্যাচারাল ফোর্সেস সাচ এস ওয়াটার, উইন্ড অর আইস। হ্যাঁ, এটার সিনোনিম হতে পারে ডিকে অ্যান্ড অ্যান্টোনিম হতে পারে মেকিং। সো ইরোজনটা কি, ক্ষয় সাধন। তারপর আমাদের যে সার্জ আছে, সার্জ মানে কি বৃদ্ধি, সেটা এখানে লিখে দিই, বৃদ্ধি। সো এটার দিয়ে কি বোঝানো হয় থাকে, আর সাডেন অ্যান্ড গ্রেট ইনক্রিজ। এটা সিনোনিম কি হতে পারে, ইনক্রিজ, এনহ্যান্সমেন্ট। অ্যান্টোনিম হতে পারে ডিক্রিজ। তাহলে চলো আমরা সামনের দিকে আগাই। The Sundarbans forest took the brunt of Super Cyclone Sidor in 2007, but new satellite studies show that 71% of the
forested coastline is retreating by as much as 200 meters a year. তো এই সেন্টেন্সটার মানে কি? সুন্দরবনের বনাঞ্চলে 2007 সালের সুপার সাইক্লোন সিডরের ধকল গ্রহণ করে, কিন্তু নতুন উপগ্রহ গবেষণা দেখাচ্ছে যে বনাঞ্চলের তটরেখার 71% এক বছরে 200 মিটারের মতো পশ্চাৎ অপসরণ করছে। তো এখানের মধ্যে এই সেন্টেন্সে যেসব ওয়ার্ড আছে এগুলোর মানে কি? যে ব্রান্ড, ব্রান্ড মানে হলো প্রধান ধাক্কা। দ্য মেইন ফোর্স অফ সামথিং আনপ্লেজেন্ট, এটা সিনোনিম হতে পারে ফোর্স, ইম্প্যাক্ট। কোস্টলাইন মানে কি? কোস্টলাইন মানে হচ্ছে সমুদ্র তট। তো এটা সিনোনিম, এটা দিয়ে আসলে কি বোঝানো হয়ে থাকে? দ্য ল্যান্ড অ্যালং দ্য এজ অফ আ কোস্ট, এটা সিনোনিম হতে পারে শোর লাইন, সি শোর, কোস্ট। এটার অ্যান্টোনিম হতে পারে ইন্টেরিয়র। তারপর রিট্রিট, রিট্রিট দিয়ে কি বোঝানো হয়? পশ্চাৎ অপসরণ করা, টু মেক আ রিট্রিট। এটার সিনোনিম হতে পারে লিভ, উইথড্র, ড্র। এটার অ্যান্টোনিম হতে পারে ফরওয়ার্ড। তো দেখো এখন এই সেন্টেন্সটাতে কি বলা হচ্ছে? ইফ ইরোশন কন্টিনিউস এট দিস প্লেস, অলরেডি থ্রেটেন্ড টাইগার পপুলেশনস লিভিং ইন দ্য ফরেস্ট উইল বি পুট ফার্দার এট রিস্ক। যদি নদীর ক্ষয় এইভাবে চলতে থাকে তবে ইতোমধ্যে হুমকির মুখে পড়া এই বনাঞ্চলে বসবাসরত বাঘের সংখ্যা আরো হুমকিতে পড়বে। থ্রেটেন মানে হচ্ছে ভীতি প্রদর্শন করা। টু বি লাইকলি টু কজ হার্ম অর ড্যামেজ টু সামথিং অর সামওয়ান, এটা সিনোনিম কি হতে পারে? ইন্টিমিডেট, টেরোরাইজ। এটার অ্যান্টোনিম হতে পারে প্রোটেক্ট। তারপর যেখানে যে রিস্ক আছে, রিস্ক মানে কি? ঝুঁকি। দ্য পসিবিলিটি অফ সামথিং ব্যাড হ্যাপেনিং, এটার সিনোনিম হতে পারে ডেঞ্জার, থ্রেট। অ্যান্টোনিম হতে পারে সেফটি। তাহলে চলো আমরা পরের স্লাইডে চলে যাই একটু। তো দেখো বন্ধুরা, এই স্লাইডে কি বলা হচ্ছে? Natalie Petrorilli, one of the report's authors, said coastline retreat is evident everywhere. নাটালি পিটোরিলি, যিনি অন্যতম এক রিপোর্টের লেখক, তিনি বলেছেন সর্বত্র তটরেখার পশ্চাৎ অপসরণ স্পষ্ট। তো এখানে আমাদের যে ওয়ার্ডগুলো আছে সেগুলোর মিনিং কি? কোস্ট লাইন মানে কি? সমুদ্র তট, তাই না? কোস্ট লাইন দিয়ে কি বোঝানো হয়ে থাকে? দ্য ল্যান্ড অ্যালং দ্য এজ অফ আ কোস্ট, এটা সিনোনিম কি? শোর লাইন, সি শোর। এটার অ্যান্টোনিম কি? ইন্টেরিয়র। এভিডেন্ট মানে তো স্পষ্ট। রিট্রিট মানে কি? রিট্রিট মানে হচ্ছে পশ্চাৎ অপসরণ করা, টু মেক আ রিট্রিট। এটার সিনোনিম হচ্ছে লিভ, উইথড্র। এটার অ্যান্টোনিম হলো ফরওয়ার্ড। A continuing rate of retreat would see these parts of the mangrove disappear within 50 years. পশ্চাৎ অপসরণের এই ধারাবাহিক হার 50 বছরের মধ্যে ম্যানগ্রোভের এই অংশের বিলোপ ঘটবে। তো এইখানের মধ্যে এই সেন্টেন্সের মধ্যে কন্টিনিউইং মানে কি? কন্টিনিউইং মানে হচ্ছে চলমান, স্টিল হ্যাপেনিং, এক্সিস্টিং, অর ডান। এটার সিনোনিম হলো অনগোয়িং, লং লাস্টিং। এটার অ্যান্টোনিম হলো শর্ট লিভড। তারপর ডিসঅ্যাপিয়ার, তাই না? ডিসঅ্যাপিয়ার মানে কি? নিশ্চিহ্ন হয়ে যাওয়া, টু স্টপ এক্সিস্টিং, টু ডাই অর গো অ্যাওয়ে কমপ্লিটলি। এটার সিনোনিম হলো ভ্যানিশ, ইভাপোরেট, উইথড্র। এটার অ্যান্টোনিম হলো সার্ভাইভ। তো দেখো এই সেন্টেন্সে কি বলা হচ্ছে? অন দ্য ইন্ডিয়ান সাইড অফ দ্য সুন্দরবনস, দ্য আইল্যান্ড which extends most into the Bay of Bengal has receded by an average of 150 meters a year with a maximum of just over 200 meters. This would see the disappearance of the island in about 20 years. তো এই সেন্টেন্সটার মিনিং কি? সুন্দরবনের ভারতীয় অংশে যে দ্বীপ যার অধিকাংশ বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, তা এক বছরে গড়পড়তা 150 মিটার থেকে সর্বোচ্চ 200 মিটার পর্যন্ত সরে যাচ্ছে, যা প্রায় 20 বছরের মধ্যে দ্বীপের অন্তর্ধান ঘটবে। ডিসঅ্যাপিয়ারেন্স মানে অন্তর্ধান, মানে হারিয়ে যাওয়া, হ্যাঁ। আর ম্যাক্সিমাম মানে তো সর্বোচ্চ। সো দেখো এই সেন্টেন্সে কি বলা হচ্ছে? দ্য সুন্দরবনস ইজ নোন ফর ভ্যানিশিং আইল্যান্ডস, but the scientists said the current retreat of the mangrove forest on the southern coastline is not normal. তো এই সেন্টেন্সটার মিনিং কি? সুন্দরবন বিলীয়মান দ্বীপপুঞ্জ হিসেবে পরিচিত, কিন্তু বিজ্ঞানীরা বলছেন যে দক্ষিণ তটরেখার উপর ম্যানগ্রোভ বনাঞ্চলের বর্তমান পশ্চাৎ অপসরণ স্বাভাবিক নয়। তো এখানে আমাদের যেসব ওয়ার্ড আছে এগুলোর মানে কি? ভ্যানিশিং আইল্যান্ড মানে কি? বিলীয়মান দ্বীপপুঞ্জ। আর সায়েন্টিস্ট মানে তো হচ্ছে বিজ্ঞানী। তাহলে চলো আমরা আর কোস্টলাইন মানে তো হচ্ছে তটরেখা, এটা তো কয়েকবার বললাম এই পর্যন্ত। The causes for increasing coastline retreat other than direct
Anthropogenic ones include increased frequency of storm surges and other extreme natural events, rises in sea level, and increased salinity which increases the vulnerability of mangroves, said Pitorelli. তো এই সেন্টেন্সটার মানে কি সরাসরি নৃতাত্ত্বিক কারণ ছাড়া তটরেখার পশ্চাৎ অপসারণের বৃদ্ধির জন্য দায়ী জলোচ্ছ্বাসের পুনরাবৃত্তির বৃদ্ধি এবং অন্যান্য চরম ঘটনাবলী সাগর পৃষ্ঠের উচ্চতার বৃদ্ধি এবং লবণাক্ততার বৃদ্ধি যা ম্যানগ্রোভের দুর্বলতার বৃদ্ধি করছে বলেছেন পিটোরেলি। Our results indicate a rapidly retreating coastline that cannot be accounted for by the regular dynamics of the Sundarbans. আমাদের ফলাফল একটা দ্রুত তটরেখার পশ্চাৎ অপসারণের নির্দেশনা দিচ্ছে যা সুন্দরবনের নিয়মিত গতি প্রকৃতির জন্য বিবেচিত হতে পারে না। Degradation is happening fast, weakening this natural shield for India and Bangladesh. ধ্বংস হচ্ছে দ্রুত যা ভারত ও বাংলাদেশের প্রাকৃতিক সুরক্ষাকে দুর্বল করছে। As human development thrives and global temperature continues to rise, natural protection from tidal waves and cyclones is being degraded at alarming rates. যেহেতু মানব উন্নয়ন বর্ধিত হচ্ছে এবং বৈশ্বিক তাপমাত্রার বৃদ্ধি অব্যাহত আছে, জোয়ারের ঢেউ এবং ঘূর্ণিঝড়ের কবল থেকে প্রাকৃতিক সুরক্ষা ভীতিকর হারে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে। So this will inevitably lead to species loss in the richly biodiverse part of the world if nothing is done to stop it. এটা অনিবার্যভাবে বিশ্বের সমৃদ্ধ জীব বৈচিত্র্যের প্রজাতির ক্ষতি সাধন করবে যদি তা থামানোর জন্য কিছু না করা হয়। তো স্পিসিস মানে কি? স্পিসিস মানে তো প্রজাতি, তাই না? রিচলি বায়োডাইভার্স মানে কি? সমৃদ্ধ জীববৈচিত্র্য। আর ডিগ্রেড মানে কি? কোনো কিছুর হচ্ছে অবনতি হওয়া। হ্যাঁ, তারপর টাইডাল ওয়েভ মানে কি? জোয়ারের ঢেউ। সাইক্লোন মানে তো হচ্ছে এক ধরনের, সাইক্লোন মানে কি? সাইক্লোন হচ্ছে ঘূর্ণিঝড়। তো চলো আমরা হচ্ছে সামনের দিকে আগাই। The Sundarbans is a critical tiger habitat, one of only a handful of remaining forest big enough to hold several hundred tigers. সুন্দরবন হচ্ছে সংকটময় বাঘের বাসস্থান, কয়েকশত বাঘের জন্য একটি বড় অবশিষ্ট বনাঞ্চল, তাই না? এখানের মধ্যে আমার যেসব ওয়ার্ড আছে সেগুলোর মিনিং কি? ক্রিটিক্যাল মানে কি? ক্রিটিক্যাল মানে হচ্ছে সংকটময়, তাই না? আর রিমেইনিং মানে কি? অবশিষ্ট। আর ওয়ান অফ অনলি আ হ্যান্ডফুল অফ রিমেইনিং ফরেস্ট বিগ ইনাফ টু হোল্ড সেভারাল হান্ড্রেড টাইগার্স। তো এইটা পুরোটুকু দিয়ে, এই ক্লজটা দিয়ে কি বোঝানো হয়? কয়েকশত বাঘের জন্য একটি বড় অবশিষ্ট বনাঞ্চল। সো দেখো এই সেন্টেন্সটাতে কি বলা হচ্ছে? টু লস দ্য সুন্দরবনস উড বি টু মুভ আ স্টেপ ক্লোজার টু দ্য extinction of these majestic animals, said ZSL tiger expert সারা ক্রিস্টি। সুন্দরবন হারানো হচ্ছে এই রাজকীয় প্রাণীর বিলুপ্তির পথে এক ধাপ এগিয়ে যাওয়া, বলেছেন ZSL এর বাঘ বিশেষজ্ঞ সারা ক্রিস্টি। তো সুন্দরবনই তো হচ্ছে সবচেয়ে বেশি উপযোগী রয়্যাল বেঙ্গল টাইগারদের বেঁচে থাকার জন্য। তো যদি সুন্দরবন হারিয়ে যায় তাহলে কি বাঘ কি বেঁচে থাকতে পারবে? থাকবে না, তখন বাঘ বিলুপ্ত হয়ে যাবে, তাই না? তো এখানের মধ্যে আমাদের একটা সোর্স দিয়েছে যেটা সার্চ করার জন্য, মানে এই সোর্সটাই দিয়েছে। গার্ডিয়ান নামে একটা হচ্ছে পত্রিকায় তো অনলাইন ভার্সন পাবলিশ হয়েছিল এই রিপোর্টের, তো সেটাই সোর্স দিয়েছে। তো সেটা হচ্ছে তোমরা দেখতে পারো। প্র্যাকটিস, রিড দ্য স্টেটমেন্টস বিলো অ্যান্ড সে ইফ দে আর ট্রু অর ফলস। সো এখানের মধ্যে স্টেটমেন্ট গুলো পড়ো এবং বলো এই স্টেটমেন্ট গুলো কি সত্য নাকি মিথ্যা। There are about 500 tigers in the Sundarbans. সুন্দরবনে প্রায় 500 টাইগার আছে। সো এটা কি ট্রু নাকি ফলস? এটা হলো ট্রু। টি দেখলাম, এখানের মধ্যে শুধুমাত্র বলতে হবে ট্রু নাকি ফলস, এর বাইরে কিছু বলতে হবে না। তারপর হচ্ছে আমাদের কি আছে? রিসার্চার্স ফরকাস্ট that some parts of the Sundarbans might cease to exist in the next 50 years. এটা কি ট্রু নাকি ফলস? ট্রু। Natural calamities are the only reasons for the increase in coastline retreats. এটা কি ট্রু নাকি ফলস? ফলস। There has been less natural protection from storms and tidal waves. ট্রু নাকি ফলস? ট্রু। The Sundarbans is a world famous site for its biodiversity. ট্রু নাকি ফলস? ট্রু।
Match the words from the report in column A with their meanings in column B. So আমাদের column A এর ওয়ার্ডগুলোর সাথে column B এর ওয়ার্ডগুলোকে ম্যাচ করতে হবে। তো দেখো এখানে আমাদের দুইটা কলাম আছে, একটা কলামের ওয়ার্ড আছে আর একটা কলামের মিনিংস আছে। তো ফার্স্ট সেটটা আমাদের কি হবে দেখো তো, ওয়ান হলো ইরোজন। ইরোজন হচ্ছে আমাদের ভার্ব, a process by which the surface of the earth is worn away by the action of water, winds, waves, etc. To retreat কোনটা হবে আমাদের verb, to move back from a position of advancement or become smaller. Mangrove আমাদের কোনটা হবে, tree হবে, noun, a tropical tree that has roots which grow from its branches and that grows in swamps or shallow salt water. Coastline মানে তো তটরেখা, তাই না? সো এটা আমাদের কি হবে, noun, the outline of a coast when seen from the sea or the land adjacent to it. Storm surge আমাদের কোনটা হবে, noun, an abnormal rise in the level of the sea along a coast caused by the onshore winds of a severe cyclone. তারপর to account for কি হবে, phrasal verb, to be there as an explanation for something. Anthropogenic আমাদের কোনটা হবে, to হবে, এটা হলো adjective, of relating to or resulting from the influence of human beings on nature. তো বাকি আছে আমাদের তিনটা, to thrive কোনটা হবে, verb, to grow vigorously, flourish. তারপর habitat কোনটা হবে, one হবে, noun, the natural environment in which a species or group of species lives. তারপর হচ্ছে extinction, আমাদের একটাই হচ্ছে বাকি আছে লাস্টেরটা, এটা হচ্ছে আমাদের noun, the state or situation that result when something such as a plant or animal species has died out completely. তো এখানে আমাদের যে কলাম এ আছে কলাম বি আছে এগুলো হচ্ছে তোমরা একটু খাতায় লিখে নাও অথবা একটা কাজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। সামারাইজ দ্য ফলোইং টেক্সট। সো আজকে আমরা যে টেক্সটটা পড়লাম সেটাকে হচ্ছে আমাদের সামারাইজ করা লাগবে, তাই না? তো হচ্ছে আমরা তো হচ্ছে সুন্দরবন নিয়ে পড়লাম, তো সুন্দরবন নিয়ে আমরা আসলে কি কি পড়লাম এটা যদি আমরা একটু সংক্ষিপ্ত আকারে বলতে চাই কি কি বলতে পারি। দ্য সুন্দরবনস, আমি হচ্ছে লিখি অথবা মুখে বলি, লিখতে তো হচ্ছে অনেক টাইম লাগবে, তো আমি হচ্ছে মুখে বলি। The Sundarbans vast mangrove forest is shared by Bangladesh and India. About 500 Bengal tigers live in it. Erosion, rising sea levels, and storm surges are the causes for its rapid destruction. Coastline retreat is occurring everywhere. A continuing rate of retreat would see these parts of the mangrove disappear within 50 years. According to the scientists, there is abnormal retreat of the mangrove forest on the southern coastline. Increased frequency of storm surges and other extreme natural events, rises in sea level, and increased salinity are causing problem to the forest. So, আমরা হচ্ছে এই টেক্সটটা নিয়ে এসব সামারি লিখতে পারি এভাবে। So answer the following questions. So এখানে আমাদের কিছু প্রশ্ন আছে আমাদের যেগুলোর উত্তর দেওয়া লাগবে। তো ফার্স্ট কোয়েশ্চেনটা কি, what according to the researchers are the factors responsible for destruction of the mangrove forest shared by Bangladesh and India? So এটার অ্যান্সার কি হবে, according to the researchers the factors responsible for the destruction of the mangrove forest shared by Bangladesh and India are erosion, rising sea levels, and storm surges. What happened to the Sundarbans in 2007? The Sundarbans forest took the brunt of super cyclone Cedar in 2007. Obviously, it caused much destruction to the forest. What is the rate of erosion according to the new satellite studies? So, its answer ki hobe, according to the new satellite studies, 71% of the forested coastline is retreating by as much as 200 meters a year if erosion continues at the current pace. Already threatened tiger populations living in the forest will be put further at risk. What is the statement of Natalie Petorelli regarding the retreat of the coastline of the Sundarbans? The statement of Natalie Petorelli regarding the retreat of the coastline of the Sundarban is that it is evident everywhere and a continuing rate of retreat would see these parts of the mangrove disappear within
50 years. তারপর আমরা হচ্ছে এখন এই পেজে লাস্ট কোয়েশ্চেন পড়বো। ডিসক্রাইব দ্য অবজারভেশন অফ নাটালি পেটোরিলি regarding the retreat of the coastline on the Indian side of the Sundarbans. According to Natalie Petrorilli, on the Indian side of the Sundarbans, the island extending most into the Bay of Bengal has receded by an average of 150 meters a year with a maximum of just over 200 meters. It would see the disappearance of the island in about 20 years. তো বন্ধুরা আজকের ক্লাসটা এই পর্যন্তই। তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং 10 মিনিট স্কুলে সাথেই থাকবে। সো আল্লাহ হাফেজ সবাইকে। স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। 10 মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910।